ପିଲାମାନେ, ଆମେ ବହୁତ ପରିଶ୍ରମ କରି ଏହି ପ୍ରଶ୍ନ ଉତ୍ତର ଗୁଡ଼ିକ ସିଲେକ୍ସନ୍ କରି ଭିଡ଼ିଓଟି ପ୍ରସ୍ତୁତି କରିଛୁ, ଯାହାକି ତୁମ ଏହି ବାର୍ଷିକ ପରୀକ୍ଷାରେ ଆସିବାର 100% ଚାନ୍ସ ରହିଛି। ସେଥିପାଇଁ ଏହି ସୁଯୋଗକୁ ହାତ ଛଡ଼ା ନକରି ତୁରନ୍ତ ଏହାର ଲାଭ ଉଠାଅ। ତେବେ କେଉଁ ସବୁ ପ୍ରଶ୍ନ ଉତ୍ତର ରହିଛି ଆସ ଦେଖିବା। ପ୍ରଥମ ପ୍ରଶ୍ନ, 1 ରୁ 5 ନମ୍ବର ପର୍ଯ୍ୟନ୍ତ ପ୍ରଶ୍ନର ଉତ୍ତର ପାଇଁ ଶୂନ୍ୟସ୍ଥାନ ପୂରଣ କର। ବିଦ୍ୟୁତ ହିଟରରେ ଡେକ୍ସ ଧାତୁର ତାରକୁଣ୍ଡଳୀ ଥାଏ। ଏହି ଡେକ୍ସ ସ୍ଥାନରେ ଲେଖିବ ନି କ୍ରୋମ, ଏଇଠି ଲେଖିବ ନି କ୍ରୋମ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ବିଶ୍ରାମ ନେବା ସମୟରେ ଜଣେ ପ୍ରାପ୍ତବୟସ୍କ ବ୍ୟକ୍ତି ମିନିଟ୍ ପ୍ରତି କେତେ ଥର ନିଶ୍ୱାସ ପ୍ରଶ୍ୱାସ ନେଇଥାନ୍ତି? ଏଠାରେ ଲେଖିବ 15 ରୁ 18 ଥର। 15 ରୁ 18 ଥର। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ଭିନେଗାରରେ ଡ୍ୟାସ୍ ଅମ୍ଳ ଥାଏ। ଏହାର ଉତ୍ତରରେ ତୁମେ ଲେଖିବ ଏସିଟିକ୍ ଅମ୍ଳ, ଏଇଠି ତୁମେ ଲେଖିବ ଏସିଟିକ୍। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ସପୁଷ୍ପକ ଉଦ୍ଭିଦର ପ୍ରଜନନ ଅଙ୍ଗ ହେଉଛି? ଏହାର ଉତ୍ତରରେ ତୁମେ ଲେଖିବ ଫୁଲ, ଏହାର ଉତ୍ତରରେ ତୁମେ ଲେଖିବ ଫୁଲ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ସମତଳ ଦର୍ପଣର ଡେସ୍କ ପାଖରେ ପ୍ରତିବିମ୍ବ ସୃଷ୍ଟି ହୁଏ। ଏହାର ଉତ୍ତରରେ ତୁମେ ଲେଖିବ ପଛ, ପଛ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, 6 ରୁ 11 ନମ୍ବର ପର୍ଯ୍ୟନ୍ତ ପ୍ରଶ୍ନ ପାଇଁ ଦିଆଯାଇଥିବା ସମ୍ଭାବ୍ୟ ଉତ୍ତର ମଧ୍ୟରୁ ଠିକ୍ ଉତ୍ତରଟି ବାଛି ଲେଖ। 6 ନମ୍ବରର କହୁଛି, ଯେଉଁ ତାପମାତ୍ରାରେ ଜଳ ଫୁଟି ବାମ୍ଫରେ ପରିଣତ ହୁଏ ତାହାକୁ କ'ଣ କୁହାଯାଏ? ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତରଟି ହେଉଛି ସ୍ଫୁଟନାଙ୍କ, ଏହାର ଉତ୍ତର ହେବ ସ୍ଫୁଟନାଙ୍କ, ଏହାକୁ ଏହି ଶୂନ୍ୟସ୍ଥାନ ଜାଗାରେ ଲେଖିବ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ ଦେଖିବା, ମ୍ୟାଗ୍ନେସିୟମ ପ୍ରତୀକ ହେଉଛି? ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତର ହେଉଛି Mg। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ନିମ୍ନଲିଖିତ ମଧ୍ୟରୁ ଡେକ୍ସ ଏକ ଯୌଗିକ ଅଟେ। ଏହାର ଉତ୍ତରରେ ତୁମେ ଲେଖିବ H2O। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, N2+H2 ⇒ NH3 ର ସମତୁଲ ସମୀକରଣଟି ହେଉଛି? ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତରଟି ହେଉଛି N2+3H2 ⇒ 2NH। ଏହାକୁ ଏହି ଶୂନ୍ୟସ୍ଥାନ ଜାଗାରେ ଲେଖିବ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ନିମ୍ନଲିଖିତ ମଧ୍ୟରୁ ଡେକ୍ସ ଏକ ପରଭୋଜୀ ଅଟେ। ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତରଟି ହେଉଛି ନିର୍ମୂଳୀ। ଏହାକୁ ଏହି ଶୂନ୍ୟସ୍ଥାନ ଜାଗାରେ ଲେଖିବ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ଫାରେନହାଇଟ୍ ସ୍କେଲର 2 ପ୍ରାନ୍ତର ମାପାଙ୍କ ହେଉଛି? ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତରଟି ହେଉଛି 94 ଓ 108। 94 ଓ 108, ଏହାକୁ ଏହି ଶୂନ୍ୟସ୍ଥାନରେ ଲେଖିବ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, ଜଙ୍ଗଲ ହ୍ରାସ ହେଲେ ନିମ୍ନଲିଖିତ ଉପାଦାନର ପରିମାଣ କମିବ କିମ୍ବା ବଢ଼ିବ? ଦିଆଯାଇଥିବା ବାକ୍ସରେ ଲେଖ। ଏହାର ସଠିକ୍ ଉତ୍ତରଟି ହେଉଛି ବର୍ଷା, ଏଇଠି ହେବ କମିବ, କମିବ। ତାପରେ ତାପମାତ୍ରା, ଏଇଠି ହେବ ବଢ଼ିବ, ବଢ଼ିବ। ତାପରେ ଭୂତଳ ଭଣ୍ଡାର, ଏଇଠି ହେବ କମିବ, ଏଇଠି ହେବ କମିବ। ତାପରେ ହେଲା ଖାଦ୍ୟ, ଖାଦ୍ୟ କମିବ, ଏଇଠି ଲେଖିବ, ଏଇଠି ଲେଖିବ କମିବ। ତାପରେ ଅଙ୍ଗାରକାମ୍ଳ କ'ଣ ହେବ? ଏଇଠି ଲେଖିବ ବଢ଼ିବ, ବଢ଼ିବ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ, 13 ଓ 14 ନମ୍ବର ପ୍ରଶ୍ନରେ ପ୍ରଥମ ଯୋଡ଼ାର ସମ୍ପର୍କକୁ ଦେଖି ଦ୍ୱିତୀୟ ଯୋଡ଼ାର ଖାଲି ସ୍ଥାନ ପୂରଣ କର। 13 ନମ୍ବର, ଏହି ଖାଲି ସ୍ଥାନରେ ହେବ ବାୟୁ, ବାୟୁ ଏଠାରେ ଲେଖିବ। ପରବର୍ତ୍ତୀ ପ୍ରଶ୍ନ ଅଛି, 14 ନମ୍ବରର ଏହି ଖାଲି ସ୍ଥାନରେ ଲେଖିବ
চর্ম চর্ম পরবর্তী প্রশ্ন, 15-25 নম্বর পর্যন্ত সমস্ত প্রশ্নর উত্তর দিও। প্রথম প্রশ্ন অছি, বিদ্যুৎ অংশগুলিকর সংকেত চিত্ররে দর্শাও। এর বিদ্যুৎ বল্ব এখন কেমিতি চিত্ররে দর্শা যায়, এইটি এমিতি লেখিব। প্রথমে এইটি এমিতি গোটি গোলাকৃতি করিব, অন্ডা গোলাকৃতি করিব, তারপরে এমিতি করিব। তারপরে ব্যাটারি, ব্যাটারিকে কেমিতি চিহ্নট করা যায়, এমিতি। এমিতি চিত্র অঙ্কন করিব। পরবর্তী প্রশ্ন, নিম্ন পদার্থর জলীয় দ্রবণরে হলদি কাগজকু বুড়াইবা পরে কাগজটি কেউ রঙ্গর হয়েযিব, সেই পদার্থ পাখরে উক্ত রঙ্গর নাম লেখ। সাবুন পানি কেমিতি হব, নালি রঙ্গ, এইটি তুমি লেখিব নালি রঙ্গ, নালি রঙ্গ। পরবর্তী প্রশ্ন, দহি পানি, এইটি তুমি লেখিব হলদিয়া রঙ্গ, হলদিয়া রঙ্গ। পরবর্তী প্রশ্ন, জঙ্গলকু কাহিকি অম্লজান যোগাউথিবা প্রাকৃতিক কারখানা কুহাযায়। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, খোলা নলার অপকারিতাগুলিক বর্ণনা কর। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, চিত্র দেখি কেউ প্রকার প্রতিবিম্ব সৃষ্টি হয়েছি ও কাহিকি হয়েছি লেখ। পিলা মানে এই প্রকার এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, অঙ্গীয় জনন কহিলে কোণ বুঝ, উদাহরণ সহ বুঝাও। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, অসরপা কিপরি শ্বসন করে বর্ণনা কর। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, পটুমাটি ও মারুমাটি মধ্যে পার্থক্য কোণ। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, মাটি কিপরি সৃষ্টি হুয়ে বর্ণনা কর। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, বর্ষা দিনে ওদা লুগা শীঘ্র শুখে না, কারণ কোণ। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, গাড়ি চালক পাখরে উত্তোল দর্পণ কাহিকি খঞ্জা হয়ে থাকে। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, 26-28 নম্বর পর্যন্ত সমস্ত প্রশ্নর উত্তর দিও। তুম গাঁরু তুম মামুঘর গাঁ 60 কিলোমিটর, তুমি বসরে মামুঘরক গল, বসরে ঘণ্টা প্রতিবেগ 40 কিলোমিটর, মামুঘর গাঁরে পঞ্চবাক তুমি কত সময় লাগিব, কিংবা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র তুম ঘরঠার 4 কিলোমিটর দূরে অবস্থিত, সাইকেলে তুমি পঞ্চবাক 20 মিনিট সময় লাগে, তুমার ঘণ্টা প্রতিবেগ কত। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, আজিকালি সহরাঞ্চলের আবর্জনা পরিচালনা উপরে অধিক গুরুত্ব দিয়া যাওছি কাহিকি, কিংবা তুমি মুহ দেখিবা পাই উত্তল ও অবতল দর্পণ ব্যবহার নকরি সমতল দর্পণ কাহিকি ব্যবহার করিথাও। পিলা মানে এই প্রশ্নর উত্তর আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। পরবর্তী প্রশ্ন, বায়ু উত্তপ্ত হলে কেউ পরিস্থিতি সৃষ্টি হুয়ে ও প্রকৃতি উপরে এর কেউ সব প্রভাব পড়ে, কিংবা পোখরী জল দূষিত হুয়ে কিপরি পোখরী জল পরিষ্কার রাখা কেউ সব পদক্ষেপ নেওয়া যাই পারিব। পিলা মানে এই প্রশ্নর উত্তর মধ্যে আমি এই ভিডিও শেষে দেইছু, নিশ্চয় দেখিব ও লেখিব। ধন্যবাদ।